হ্যালো এভরিওয়ান, ওয়েলকাম ব্যাক টু মাই ইউটিউব চ্যানেল দ্য ওয়ার্ল্ড অফ মোটিভেশন। আজকে আমরা যে সাইকোলজির সেকেন্ড চ্যাপ্টার তার এই পার্টটা নিয়ে ডিসকাস করছি কানেক্টর। তো কানেক্টর কি? এর আগে আমরা রিসেপ্টর আর ইফেক্টর পড়েছি। দুটোর মাঝে কানেক্ট করার জন্য রয়েছে আমাদের কানেক্টর মশাই। তো এটা সম্পর্কে আমরা ডিটেলস ডিসকাশন করব। চলো স্টার্ট করা যাক। আর চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে দিও ফর ইউর স্টাডি পারপাস। চলো, তো কানেক্টর কি? কানেক্টর হচ্ছে একটা দুজনকে কানেক্ট করে রাখবে। কানেক্টর অর অ্যাডজাস্টার হেল্প ইন রেগুলেটিং, কন্ট্রোলিং অর কোঅর্ডিনেটিং দ্য অ্যাক্টিভিটি অফ দ্য রিসেপ্টর অ্যান্ড ইফেক্টর, যেটা আমি অলরেডি বলে দিলাম। দ্য এবিলিটি টু প্লে এ পিয়ানো, ড্রাইভ টু কার অর হিট দ্য টেনিস বল ডিপেন্ড অন মার্শাল কোঅর্ডিনেশন। অবশ্যই তোমার এই সমস্ত কাজগুলো করার জন্য মার্শালের কোঅর্ডিনেট অবশ্যই প্রয়োজন। It is necessary for the body to provide message to the muscle to coordinate. অবশ্যই আমাদের বডির মধ্যে মেসেজ যাওয়া প্রয়োজন যে কী করতে হবে, কীভাবে কন্ট্রোল করতে হবে। দিস মেসেজ আর পাস থ্রু দ্য স্পেশালাইজ সেল কল নিউরন। এই মেসেজটা একটা নির্দিষ্ট সেল দ্বারা যায়, যাকে বলছে নিউরন। তাহলে আমাদের কানেক্টরের মধ্যে মেন জিনিস পড়ার সেটা হচ্ছে আমাদের এই নিউরন মশাই। তো নিউরন কি, এবার এটা নিয়ে আমাদের ডিসকাস করতে হবে। চলো, নিউরন হচ্ছে এ নার্ভ সেল উইথ অল ইটস ব্রাঞ্চ ইজ কল এ নিউরন। দিস আর দ্য বেসিক এলিমেন্ট অফ দ্য নার্ভাস সিস্টেম। অবশ্যই আমরা আগেও পড়েছি যে হোয়াট ইজ দ্য ইউনিট অফ নার্ভাস সিস্টেম, সবাই চেঁচিয়ে উত্তর দিয়েছিলাম নিউরন। তো এটা এখানে বলা রয়েছে। দ্য নিউরন হ্যাজ এ নিউক্লিয়াস, এ সেল বডি অ্যান্ড সেল মেমব্রেন টু এনক্লোজ দ্য হোল সেল। ছবি দেখো, এটা হচ্ছে একটা নিউরন যার মধ্যে ভেতরে নিউক্লিয়াস রয়েছে, এখানে ডেনড্রাইট রয়েছে, এখানে সেল বডি রয়েছে, এটা হচ্ছে অ্যাকশনের উপর রয়েছে মাইলিন সিথ, আর এটা রয়েছে আমাদের এই যে মাঝে মাঝে এটা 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 এটার মাঝে থাকবে র্যানভিয়ার, নোড অফ র্যানভিয়ার, আর এখানে টার্মিনাল বান্ডেল রয়েছে। এটা হচ্ছে আমাদের নিউরনের স্ট্রাকচার। তারপর বলছে দেয়ার আর টাইনি ফাইবার এক্সটেন্ডিং আউট ফ্রম দ্য সেল বডি কল ডেনড্রাইট। তাহলে এখান থেকে ছোটো ছোটো যে বাইরের দিকে যেগুলো গেছে আমি বললাম, দেখালাম পিকচারের মধ্যে যে খুব ছোটো ছোটো অল্প অল্প বাইরে গেছে না, এগুলো ডেনড্রাইট বলা হচ্ছে। ওকে, আচ্ছা। তারপরে বলছে যে দেয়ার রোল টু রিসিভ মেসেজ থ্রু দ্য ইলেকট্রিক্যাল ইম্পালস ফ্রম দ্য সেন্স অর্গান অর অ্যাডজাস্টিং নিউরন টু ক্যারি দেম টু দ্য সেল বডি। তাহলে এদের কাজ হচ্ছে এগুলোকে সেল বডি পর্যন্ত কোনো ইম্পালসটাকে নিয়ে যাওয়া। ঠিক আছে, আগে দেখে না, তারপর আমি ছবিটা দেখে বুঝিয়ে দিচ্ছি। এরপর বলছে দ্য মেসেজ ফ্রম দ্য সেল বডি ফার্দার ট্রাভেল দ্য লেন্থ অফ দ্য নার্ভ ফাইবার নোন অ্যাজ দ্য অ্যাকশন। তাহলে এইটা আবার পরবর্তীকালে নার্ভ ফাইবার পর্যন্ত গেছে, যাকে বলা হচ্ছে অ্যাকশন। তারপরে বলছে কি যে দ্য গ্রুপ অফ, আচ্ছা একবার বুঝিয়ে দিই ফটোটা দেখে, তারপর লেখাগুলো ভালো করে বুঝতে পারা যাবে। দেখো নিউরনের ছবিটা, এখানে রয়েছে ডেনড্রাইট, ঠিক আছে। এর আগেতে এরকম একটা টার্মিনাল বাটন ছিল। এই টার্মিনাল বাটন থেকে যে রিসিভটা এলো সেটাই ডেনড্রাইট ডেনড্রাইট গ্রহণ করলো, অ্যাকসেপ্ট করলো। করার পর এই ডেনড্রাইট হয়ে এটা চললো সেল বডির মধ্যে। এটাকে ডেনড্রন বলে থাকে। ডেনড্রনের পর ডেনড্রাইটের ভাগ হচ্ছে। তো এই ডেনড্রন বা ডেনড্রাইট থেকে এসছে সেল বডির মধ্যে, সেল বডি থেকে অ্যাকশনের কাছে এলো, একজনের কাছ থেকে এসে ইম্পালসটা আস্তে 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 ট্রাভেল করে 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 এখানে টার্মিনাল বাটনের মধ্যে এলো। এই টার্মিনাল বাটন থেকে শুরু করে আবার পরে আবার একটা এরকম ডেনড্রাইট দেখতে পাওয়া যাবে। তো এই টার্মিনাল বাটন আর ডেনড্রাইটের মাঝে সাইন্যাপস গঠন হবে, যার সাহায্যে ইম্পালসটা এখান থেকে আবার পরটার মধ্যে লাম্প করবে। তো এটা কিভাবে হয় সেটা দেখাচ্ছি, আর আগে কি এখানে লেখা রয়েছে সেটা দেখা যাক। তারপরে বলছে যে দ্য গ্রুপ অফ অ্যাক্সন বান্ডিং টুগেদার লাইক প্যারালাল ওয়্যার ইন ইলেকট্রিক্যাল কেবল রিফার টু দ্য নার্ভ। এখানে বোঝার মতো কিছুই নেই, পুরোটা তোমাকে দেখে নিতে হবে। দ্য অ্যাক্সন ইজ সারাউন্ডেড বাই এ ফ্যাটি কভারিং কল মায়োলিন শিথ। এখানে দেওয়ানের ছবি কিন্তু বলে দিচ্ছি যে অ্যাক্সনের চারপাশে যেটা রয়েছে সেটাকে মায়োলিন শিথ বলা হচ্ছে। আর তারপরে বলছে কি যে ইট সেভার টু দ্য ইনক্রিজ দ্য ভিসকোসিটি অফ দ্য ভেলোসিটি অফ দ্য ভেলোসিটি উইথ দ্য ইলেকট্রিক্যাল ইম্পালস ট্রাভেল থ্রু দ্য অ্যাক্সন। হ্যাঁ, এটা ইম্পর্টেন্ট কথা বলে দিই। এই যে একজনের মাঝে ফাঁকাগুলো রয়েছে, এইটার থাকার ফলেই কিন্তু ইম্পালসটা খুব স্পিডে এক জায়গা থেকে অন্য জায়গার মধ্যে যায়। অনেক একজন অনেক নিউরন এমন থাকে যার মধ্যে এরকম মায়োলিন শিথ থাকে না, তাদের ক্ষেত্রে কিন্তু ভেলোসিটি খুব বেশি হয় না। কারণ তুমি একটা প্লেন
একটা ভিডিও ছিল যে যতটা প্লেন জায়গার মধ্যে দিয়ে যদি জীবনটা একদম নর্মাল চলে তো সেক্ষেত্রে কিন্তু অতটা স্পিডে যাবে না, যতটা স্পিডে যাবে যদি সেখান থেকে এবড়ো খেবড়ো এভাবে যায়, ঠিক আছে? এটা প্লেন জায়গা, আর এখান থেকে একটা বলকে গড়িয়ে দিলে যতটা স্পিড যতটা মানে তাড়াতাড়ি যাবে তার থেকে যদি জায়গাটা এরকমভাবে উঁচু নিচু হয়ে যেত সেখান থেকে বলটা গড়িয়ে দিলে আরও স্পিডে যেত, কারণ ওঠা নামা দিয়েই হচ্ছে স্পিড বাড়ে। ওকে, তারপরে এখানে কি বলেছে, তারপরে বলেছে যে কোথায় গেল, হ্যাঁ, দ্য অ্যাক্সন ইজ সারাউন্ডেড বাই ফ্যাটি, এটা হয়ে গেছে। দেয়ার আর 3 টাইপ অফ নিউরন, একটা সেন্সারি, একটা মোটর, একটা ইন্টারনিউরন। সেন্সারি যে সেন্সটাকে নিয়ে আসছে, মোটর যে অ্যাক্টিভিটি করছে, আর ইন্টারনিউরন দুজনের মাঝে কানেক্ট করছে। বলেছে দ্য ক্যারি সিগন্যাল ফ্রম দ্য মেমোরি অ্যান্ড থট অ্যান্ড অ্যাড রিফ্লেক্স অটোমেটিক অ্যাক্টিভিটি। আজকের ভিডিও পর্যন্ত, দেখা হচ্ছে পরের ভিডিও। টিল দেন স্টে হ্যাপি অ্যান্ড স্টে কানেক্টেড উইথ আস, বাই।